হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে আসছি ওই যে আমাদের সেলো মেশিনের জিনিসপত্র। মোটর, এটা হচ্ছে মোটর, আর এগুলো হচ্ছে নলি। ফিট করা হবে কিছুক্ষণ পরে। এখন কারণের লাইন দিতে গেছে, কারণের হোল্ডার ফিট করে রাখছে এখানে। এদিকে লাইন দিছে আর নিচে আর্থিং, এটার মধ্যে ফিট করা হবে। এটা হচ্ছে সেই আসল ছিদ্রটা, আমাদের একটু দেখাই। এটা হচ্ছে আসল ছিদ্র। এইগুলো হচ্ছে যন্ত্রপাতি। মিস্ত্রি এখন বাসায় গেছে লাইন দেওয়ার জন্য। আপনাদেরকে দেখানোর জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমাদের ইয়ার কাজ হয়ে গেছে, সেলো মেশিনের কাজ। এখন আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ডেলিভারি পাইপ দিয়ে এখানে নিয়ে আসছে অনেক দূরে পানি। এখন আমি যাচ্ছি ছেলুর দিকে। দেখা যাচ্ছে একটু একটু সেই ছিদ্রটা হচ্ছে ওইখানে একটা মানে 2 ইঞ্চিয়া একটা টোর। আর ওইখানে তো দেখতে পাচ্ছেন বোট, ওই দিক থেকে লাইন আনা হয়েছে। আমাদের কাজ এখন শুরু হয়ে গেছে। আজকের থেকে জমিনের মধ্যে পানি তোলা শুরু হয়ে গেছে। জমিনে পানি সেচ দিবে। তো আমাদের ভিডিও আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।